Dear students, welcome to the English second prepared class brought to you by Amar Ghore Amar School. You know that the whole world has been infected with the deadly virus corona or COVID-19, and in this situation the government has taken decision to shut down all the institutions. However, Amar Ghore Amar School has taken an initiative to bring your classroom to your home through Sanshad Bangladesh Television. So let's start today's class. The topic that we are going to learn today is comparison of adjectives. You may find this topic in your book at Unit 5. Now, what can you see in these pictures? Here we can see that different pictures are given and different things are happening. So some adjectives have been used here. For example, in the first one, we can see that there are three little girls and one is happy, other one is happier, and the third one is the happiest. There are some mushrooms. First one is good, second one is better, third one is best. So I think you have already guessed there's something in common happening here. So in all these cases, they have been compared using adjectives. Now, this is a picture that has been taken from a cricket match, as you can see. So we have used the sentence, "He was better than any other fielder in that match." Here, better than, here we have again used comparison. Now, in this picture, we can see Mashrafi. As we all know, he is the popular captain of Bangladesh. Mashrafi Murtuza is one of the most successful captains of Bangladesh. So here, Mashrafi bin Murtuza have been compared with all the captains, and he has been given one of the most successful position. So dear students, can you assume what we are going to learn today? Yes, your guess is right. We are going to learn comparison of adjectives today. So what will be the learning outcomes of today's class? After today's class, you will be able to understand the use of positive, comparative and superlative degree. Now before moving on to comparison of adjective, let's have a look of what adjective is. An adjective describes or modifies noun and pronoun in a sentence. It normally indicates quality, size, shape, duration, feelings, contents, and more about a noun or a pronoun. Adjectives usually provide relevant information about the nouns or pronouns, and they modify or describe by answering the questions, what kind, how much, which one, and how many. Now here we have used some adjectives in the following sentences. Mahin is a tall boy. Shafin is taller than Mahin. Ryan is the tallest of the three. Mahin bought a big basket. Shafin bought a basket bigger than that of Mahin. Ryan bought the biggest basket of the shop. So the underlying adjectives that we are seeing here, they are all being compared with one another using different degrees. So there are three forms of comparison. They are the positive, the comparative, and the superlative. As you can see in the example, tall is the positive degree of comparison, whereas taller is the comparative degree, and the tallest is the superlative degree of comparison. We can use another example here, big, bigger, and biggest. So what we can see that in case of positive, comparative and superlative, all the degrees that have been used, they are somehow different from each other. Here we can see first one, there is a boy, and the next to it, it has been written positive degree. In the second picture, there is the picture of two boys, and one of them have been circled, and here we have written smarter, which means this is the comparative degree, because the boy have been compared between two people. On the other hand, in the third picture, we can see that there are three boys,
and one has been circled, and the adjective that have been used here is smartest. So he is the smartest of the three. That means this person have been compared with others, and for this reason he has been described as the smartest of the three. So this is an example of superlative degree. Now let's have a closer look at positive degree. The positive degree of an adjective is in its base form. The positive degree is used when no comparison is made. So if I'm not comparing anyone to any person and I'm just describing a quality of him, then we are going to use the positive degree. For example, there is a person as you tall. So one noun, person, thing or place and one quality, that will be positive degree. So we have written John is a man and he is tall. The adjective tall that has been used here, so it is describing just John's quality, not being compared with others. For this reason, tall is the positive degree. Second example, Eiffel Tower is a tall man-made structure. Now Eiffel Tower has not been compared to other structures in this case. For that reason, we have used the positive degree of tall. One quality with one noun, tall adjective is in positive form here. Then what is comparative degree? As we know, the word comparative is coming from comparison. That means there has been something that will be compared with other. The comparative form is used when a comparison is made between two persons or things. Now the word two is very important here. Whenever you're comparing two person, then we are going to use comparative. It will happen only if the case or the number is two. For example, she is taller than her sister. So there is a picture where two sisters are standing one next to other, and as you can see that the first person that is standing here, the one she is wearing a red t-shirt, she is taller than her sister. For that reason, since the comparison is made between two persons only, we have used comparative degree here, taller. Then what is superlative degree? The superlative degree is used to show the highest degree of quality when more than two things or two sets of things are compared. So if the comparison is made in more than two persons, it can be three, it can be four, it can be among many. In these cases, we are going to use superlative degree. For example, in the picture, we can see that there are three cats. The first one, the black one, it has been labeled as fat. The second one is fatter, and the golden cat is labeled as the fattest. So fattest, here this cat, it has been compared with the other two, and among three of them, he is the fattest. For that reason, we have used the superlative degree fattest here. In the second example, thin, thinner, thinnest, we can see a similar kind of situation. There are three pencils here. And the third one, it has been compared with more than two. For that reason, we have used thinnest here. Now, how we can form comparative and superlative degree? There is a rule for that. Let's look at them. Now, this is the first rule. Most positive adjectives of one syllable take ER and EST to form comparative and superlative degrees respectively. So this is the general rule. If the word is one syllable, that means you can pronounce it at a time. And in that case, what you're going to do? You're going to use ER in case of comparative and EST in case of superlative. For example, clever, cleverer, cleverest. So in the positive degree, we can see that the word clever, it can be pronounced at a time. Clever, it's one syllable word.
And for that reason, we have used ER to form the comparative degree and EST to form the superlative degree. There are some other examples as well where you can see the similar kind of formation. Great, greater, kind, kinder, kindest, small, smaller, smallest, sweet, sweeter, sweetest, tall, taller, tallest, young, younger, youngest. In all these cases, what we have done? The positive degree, the adjective is a one syllable word, and for that reason, in case of comparative degree, we have used ER. On the other hand, in case of superlative degree, we have used EST at the end. Now let's have a look at the second rule. Adjectives ending in E add R and ST to form comparative and superlative degrees respectively. So if the adjective is ending with E, then what we are going to do? It already has E at the end. For that reason, in this case, we are going to use R only in comparative and ST in superlative because the E has already been there. For example, able, abler, ablest. Brave, braver, bravest. Look at the word brave here. B-R-A-V-E. So it is ending with E. It already has E as in built-in. For that reason, in positive, we have E at the end. In comparative, we have R. And in superlative, we have ST. So remember the rule once again, I'm repeating. If the adjective is ending with E, then we are going to use R in comparative and ST in superlative. There are some other examples that has been given here, as in fine, finer, finest, large, larger, largest, noble, nobler, noblest, white, whiter, whitest, and wise, wiser, wisest. Now let's have a look at that. All adjectives of two syllables ending in L-E, Y, E-R, and O-W generally take E-R and E-S-T to form their comparative and superlative forms respectively. So if the adjective is a two-syllable word, that means you are going to pronounce it not once but twice. There will be two segments. And in this case, if the word ends with A-Y, L-E, E-R, or O-W, then what you are going to do? You are going to use E-R in comparative and E-S-T in superlative. For example, simple, simpler, simplest, happy, happier, happiest. Now the word simple, it has ended with L-E and it's a two syllable word, simple. So the first syllable is sim and the second one is po. What we have done here, we have used E-R. And in superlative, we have used EST. Now the second one, happy, it has ended with Y. So what we have done, we have deleted the Y and we have added IER and IEST at the end. Now the third one, narrow, it is ending with OW. So it's very simple, we have used ER and EST. And last one, tender, it has ended with ER. Again, we have used ER and EST at the end to form comparative and superlative. The next rule is, some positive adjectives take comparative and superlative forms without following the regular norms. So the rules I have shown you previously,
they were the general rules, but of course there can be some exceptions, as in these cases: bad, worse, worst; good, better, best; much, more, most. So in some cases, the following adjectives, the positive adjectives, they are not going to follow any regular rule, and in these cases they can be changed taking some other form. For example, good, better, best, they look completely different from each other. We haven't used er or est at the end here. Now this is another rule: adjectives of more than two syllables and many of those with two form, their comparative and superlative degrees, by putting more and most before the positive respectively. So in some cases, if the adjective is two syllable or it is more than two syllable, what we can do, we can use more and most to use make comparative and superlative degree. For example, beautiful, more beautiful, most beautiful. So beautiful, there are three syllables in here, it's a trisyllable word. For that reason, we have used more in comparative and most in superlative. Let's look at the other examples. Difficult, difficult, more difficult, most difficult; diligent, more diligent, most diligent; industrious, more industrious, most industrious; courageous, more courageous, most courageous; obscure, more obscure, most obscure. So if the syllable is more than two or more than three, then what you are going to do, you are going to use more in comparative and most in superlative. So what we have learned in today's class, we have learned that the positive degree of an adjective in its base form, the positive degree is used when the comparative form is used when a comparison is made between two persons or things, and the superlative degree is used to show the highest degree of quality when more than two things or two sets of things are compared. Now it's time for our homework. This homework can be found in your book at page number 57. What you have to do, you have to fill in the blanks with the appropriate adjective. I'm going to read out the passage for you now. You can find it in your book. Siraju Munira is a Dash girl. Bondhun is her cousin. Both of them read in the same school. Bondhun is Dash than Munira. Bondhun has a very Dash brother named Tanbin. He's so cute. To Munira's aunt, he is a Dash baby in the world. Munira loves Tanbin so much. She is Tanbin's Dash sister. She plays with him. She is Dash than Tanbin. Bondhun is Dash about Tanbin, so is Munira about him. When Tanbin cries, Bondhun calls his mother and Munira gives him Dash toys. Tanbin loves toys. Tanbin's father presents him with Dash toys too. So I'm repeating once again what you have to do. You have to use the correct form of adjective in these blanks. Dear students, do the HW and school reopens. The evaluation given by your teacher will be added to your continuous assessment. So this is the end of today's class. I hope you have enjoyed your lesson. অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমার ঘরে আমার স্কুলের আজকের পাঠে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা গণিতের তৃতীয় অধ্যায় পরিমাপ থেকে পরিমাপ ও এককের পূর্ণতা, মেট্রিক পদ্ধতিতে পরিমাপ, দৈর্ঘ্য পরিমাপের এককাবলী, মেট্রিক ও ব্রিটিশ পরিমাপের সম্পর্ক এবং ওজন পরিমাপ সম্পর্কে আলোচনা করব।
চলো প্রথমেই দেখে নিই আজকের পাঠ শেষে আমরা কি কি শিখতে পারব। আজকের পাঠ শেষে আমরা দেশীয়, ব্রিটিশ ও আন্তর্জাতিক পরিমাপ পদ্ধতি ব্যাখ্যা করতে পারব, দৈর্ঘ্য পরিমাপের একক সমূহ ব্যাখ্যা করতে পারব এবং ওজন পরিমাপের একক সমূহ ব্যাখ্যা করতে পারব। চলো তাহলে আমাদের মূল আলোচনা শুরু করা যাক। ধরো তোমার কাছে একটি আপেল আর একটি তরমুজ আছে। এখন আমি যদি জিজ্ঞেস করি এদের মধ্যে কোনটি বেশি ভারী, তুমি হয়তো বলতে পারবে যে আপেলের তুলনায় তরমুজ বেশি ভারী। কিন্তু তরমুজ কতটুকু ভারী সেটা যদি জানতে চাওয়া হয়তো একটি তরমুজ 20টি আপেলের সমান ভারী, বা 20টি আপেলের ওজন এবং একটি তরমুজের ওজন সমান। এতে আমরা তরমুজের ওজন সম্পর্কে একটি ধারণা পাচ্ছি, কিন্তু দেখো এটি কিন্তু তরমুজের ওজন সম্পর্কে একদম সঠিক ধারণা দিচ্ছে না। আবার আপেলের ওজনের উপর নির্ভর করে এটি পরিবর্তিতও হতে পারে। এজন্য যে কোনো কিছুর সঠিক পরিমাপের জন্য আমাদের একটি নির্দিষ্ট পদ্ধতি এবং একটি নির্দিষ্ট এককের প্রয়োজন হয়। তো এই একক কি? দেখো যে কোনো কিছুর দৈর্ঘ্য, ওজন বা আয়তন পরিমাপের জন্য আমাদের একটি নির্দিষ্ট মাপের প্রয়োজন হয়। সংখ্যার শুরু যেমন হয় এক থেকে, তেমন যে কোনো কিছু পরিমাপের জন্য আমরা এই এককেই একক হিসেবে ধরে নিই। যেমন ধরো তরমুজের ওজন মাপার ক্ষেত্রে আপেল হলো একটি একক, এর সাথে তুলনা করে তরমুজ কত ভারী তা দেখেছিলাম আমরা। একটি তরমুজের ওজন 20টি আপেলের সমান, বা একে আমরা বলতে পারি 20 একক। একক আসলে এই ব্যাপারটি যে কোনো কিছুর এক এককের সাথে তুলনা করে কোনো বস্তু মাপা হয়। যেমন দৈর্ঘ্য পরিমাপের জন্য একটি নির্দিষ্ট দৈর্ঘ্যকে এক একক ধরা হয়, তারপর অন্য কোনো বস্তুর দৈর্ঘ্য মাপার সময় আমরা এই নির্দিষ্ট দৈর্ঘ্যের সাথে তুলনা করেই মাপি। আবার ওজন পরিমাপের জন্য এরকম একটি নির্দিষ্ট ওজনের বস্তুকে এক একক ধরা হয়। কোনো বস্তুর এককের তুলনায় তার দৈর্ঘ্য কত বা ওজন কত তাই হলো আসলে ওই বস্তুর পরিমাপ। যেমন আমি বলছিলাম আপেলের সাথে তুলনা করে তরমুজ মাপার বিভিন্ন অসুবিধা আছে, সেরকম বিভিন্ন ধরনের এককও সমস্যা তৈরি করে। যেমন ধরো তুমি হয়তো মেপে দেখলে তোমার বইয়ের দৈর্ঘ্য হলো 12 ইঞ্চি, এখানে ইঞ্চি হলো দৈর্ঘ্যের একক। আবার তোমার কোনো বন্ধু হয়তো দেশের বাইরে থাকে, সে কোনো দৈর্ঘ্য মাপতে মিটার একক ব্যবহার করে, তাহলে 12 ইঞ্চি শুনে সে বুঝতে পারবে না আসলে এই বইয়ের দৈর্ঘ্য কতটুকু। খেয়াল করো মিটার এবং ইঞ্চি দুটি দৈর্ঘ্যের একক হলেও এরা ভিন্ন ভিন্ন একক। তো এই সমস্যা সমাধানের জন্য এককের একটি আন্তর্জাতিক পদ্ধতি বেছে নেওয়া হয়েছে, যেটি সব জায়গায় প্রচলিত, যাতে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকা মানুষই কোনো কিছুর পরিমাপ শুনে বুঝতে পারে কোনো কিছুর পরিমাপ কত। আজকে আমরা এসব একক সম্পর্কেই জানব। পরিমাপের আন্তর্জাতিক পদ্ধতি হলো মেট্রিক পদ্ধতি। 18 শতাব্দীতে ফ্রান্সে প্রথম মেট্রিক পদ্ধতি প্রবর্তন করা হয়, পরে এটি বিভিন্ন দেশ গ্রহণ করে। এই পদ্ধতির একটি বৈশিষ্ট্য হলো এই পদ্ধতি 10 গুণোত্তর। 10 গুণোত্তর কথাটির মানে কি? 10 গুণোত্তর বলতে আসলে কি বোঝায়? মনে করো দৈর্ঘ্য পরিমাপের একটি নির্দিষ্ট একক ঠিক করা হয়েছে যা আন্তর্জাতিক একক, কিন্তু এই একটি একক দিয়ে কি সবকিছুর দৈর্ঘ্য মাপা সম্ভব? ধরো একটি ম্যাচের কাঠির দৈর্ঘ্য অনেক ছোট, আবার একটি রাস্তার দৈর্ঘ্য ম্যাচের কাঠির তুলনায় অনেক বড়, তাহলে এই একটি একক দিয়ে এরকম ভিন্ন ভিন্ন দৈর্ঘ্য মাপা নিশ্চয়ই অসুবিধাজনক। এ কারণে প্রয়োজন অনুযায়ী মেট্রিক পদ্ধতির এককের সাথে 10 গুণ করে বা ভাগ করে নতুন বড় বা ছোট একক দিয়ে বিভিন্ন ধরনের দৈর্ঘ্য মাপা হয়। যেমন এই এককের তুলনায় ম্যাচের কাঠি মাপতে হয়তো ছোট একক দরকার, আবার রাস্তা মাপতে হয়তো বড় একক দরকার। এ কারণে মেট্রিক পদ্ধতির এককের সাথে 10 গুণ বা ভাগ করে নতুন যে একক পাওয়া যায় তা দিয়ে বিভিন্ন ধরনের দৈর্ঘ্য মাপা হয়। যেহেতু 10 গুণ বা ভাগ করা হয় এই কারণে এই পদ্ধতিকে 10 গুণোত্তর বলা হয়। তো মেট্রিক পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক কি? তাহলে আন্তর্জাতিক পদ্ধতি অনুসারে দৈর্ঘ্য পরিমাপের একক হলো মিটার, ওজন পরিমাপের একক হলো গ্রাম এবং তরল পদার্থের আয়তন পরিমাপের একক হলো লিটার। কিন্তু যেহেতু আমাদের ছোট বড় অনেক কিছু পরিমাপ করতে হয়, আবার কম ও বেশি ওজনের অনেক কিছু পরিমাপ করতে হয়, তাই এই এককগুলোর 10 গুণ এবং 10 ভাগও ঠিক করা আছে যাতে আমরা আমাদের প্রয়োজন মতো একক ব্যবহার করতে পারি। দেখো মিটার থেকে 10 গুণ বড় হলো দেকা, 100 গুণ বড় হলো হেক্টর এবং 1000 গুণ বা 1000 গুণ বড় হলো কিলো।
আবার একইভাবে 10 গুণ ছোট হলো ডেসি, 100 গুণ ছোট হলো সেন্টি এবং 1000 গুণ ছোট হলো মিলি। যেমন ধরো 1 গ্রামের 10 গুণ বেশি হলো 1 ডেকাগ্রাম, বা 1 লিটারের 10 ভাগ ছোট হলো 1 ডেসিলিটার। এই এককগুলোর মধ্যে গুণিতকগুলো এসেছে গ্রিক ভাষা থেকে, আর অংশবোধক অংশগুলো এসেছে ল্যাটিন ভাষা থেকে। তাহলে দেখো, 1 মিটার বা 1 গ্রাম বা 1 লিটারের সাথে 10 গুণ করতে থাকলে আমরা এর থেকে বড়, আর 10 ভাগ করতে থাকলে আমরা এর থেকে ছোট একক পাবো। তাহলে মিটারের সাথে এদের সম্পর্ক কেমন হবে? দেখো, শুরু থেকে যদি চিন্তা করি তাহলে 10 মিলিমিটার সমান হলো 1 সেন্টিমিটার। আমি এখানে লিখি 10 মিলিমিটার সমান, আমি সংক্ষেপে লিখছি, মিলিমিটারকে সংক্ষেপে লিখেছি, 10 মিলিমিটার সমান হলো 1 সেন্টিমিটার। আবার 1 সেন্টিমিটারের সাথে 10 গুণ করলে আমরা পাবো 1 ডেসিমিটার। তাহলে 10 সেন্টিমিটার সমান হলো 1 ডেসিমিটার। দেখো, এটি যেহেতু 10 গুণোত্তর পদ্ধতি, প্রতিবারই 10 গুণ করতে হবে, তাহলে 10 ডেসিমিটার সমান হলো 1 মিটার। 10 ডেসিমিটার সমান 1 মিটার। আবার 10 মিটার সমান হলো 1 ডেকামিটার। 10 মিটার সমান 1 ডেকামিটার। 10 ডেকামিটার সমান 1 হেক্টোমিটার। 10 ডেকামিটার সমান 1 হেক্টোমিটার। একইভাবে 10 হেক্টোমিটার সমান হলো 1 কিলোমিটার। তাহলে এই সম্পর্কগুলো থেকে আমরা এই প্রতিটি এককের মধ্যে সম্পর্ক নির্ণয় করতে পারবো। যেমন দেখো, মিটার থেকে 1000 গুণ বড় হলো কিলোমিটার, তাহলে আমরা বলতে পারি 1 কিলোমিটার সমান হলো 1000 মিটার। এভাবে এই প্রতিটি এককের মধ্যে সম্পর্ক আমরা নির্ণয় করতে পারবো। আবার তোমরা হয়তো শুনেছো, আমরা অনেক সময় কারো উচ্চতা বলতে গিয়ে বলি 5 ফুট, কিংবা কোনো জায়গার দূরত্ব বোঝাতে বলি 10 মাইল। দেখো, এই ফুট মাইল এগুলো কিন্তু মেট্রিক পদ্ধতির একক নয়। ফুট মাইল এগুলোও দৈর্ঘ্য পরিমাপের একক, তবে এগুলো হলো ব্রিটিশ পরিমাপের একক। আমাদের দেশে ব্রিটিশ পরিমাপের এককগুলো এখনো বেশ প্রচলিত, তাই চলো দেখি ব্রিটিশ পরিমাপের এককগুলো কি কি। তাহলে ব্রিটিশ পরিমাপের একক অনুযায়ী দৈর্ঘ্য পরিমাপের এককগুলো দেখো, 12 ইঞ্চি সমান 1 ফুট, 3 ফুট সমান 1 গজ, 1760 গজ সমান হলো 1 মাইল, আবার 6080 ফুট সমান হলো 1 নটিক্যাল মাইল, আবার 220 গজ সমান হলো 1 ফার্লং, আর 8 ফার্লং সমান হলো 1 মাইল। দেখো, মেট্রিক পদ্ধতির এককের মতো এখানে এককগুলো কিন্তু 10 গুণ বা 10 ভাগ আকারে পরিবর্তিত হয়নি। এজন্য এই সম্পর্কগুলো আমাদের মনে রাখা প্রয়োজন। এখন মনে করো তোমার কাছে ইঞ্চি ফিতা আছে, তুমি এটি দিয়ে কোনো কিছুর দৈর্ঘ্য মাপলে, কিন্তু দৈর্ঘ্য তোমার মেট্রিক পদ্ধতিতেও জানা প্রয়োজন। তাহলে সেক্ষেত্রে আমরা কি করতে পারি? এসব সমস্যা সমাধানের জন্য আমাদের মেট্রিক পদ্ধতি এবং ব্রিটিশ পদ্ধতির মধ্যে সম্পর্ক জানা প্রয়োজন। চলো তাহলে দেখি মেট্রিক পদ্ধতি এবং ব্রিটিশ পদ্ধতির দৈর্ঘ্যের এককগুলোর মধ্যে সম্পর্ক কি। দেখো, ব্রিটিশ পদ্ধতির একক হলো ইঞ্চি, 1 ইঞ্চি সমান হলো প্রায় 2.54 সেন্টিমিটার। এই সেন্টিমিটার কিন্তু আবার মেট্রিক পদ্ধতির একক। তাহলে দেখো, কোনো কিছুর দৈর্ঘ্য আমরা ব্রিটিশ পদ্ধতি অনুযায়ী যদি ইঞ্চিতে পরিমাপ করি, তাহলে আমরা তাকে সেন্টিমিটারে মেট্রিক পদ্ধতিতে রূপান্তর করতে পারবো, কারণ আমরা জানি 1 ইঞ্চি সমান হলো 2.54 সেন্টিমিটার। একইভাবে 1 গজ সমান হলো প্রায় 0.9144 মিটার, আবার 1 মাইল সমান হলো 1.61 কিলোমিটার। বড় কোনো কিছুর দৈর্ঘ্য মাপার জন্য ব্রিটিশ পদ্ধতিতে মাইল ব্যবহার করা হয়,
আর মেট্রিক পদ্ধতিতে কিলোমিটার ব্যবহার করা হয়। তো এদের মধ্যে সম্পর্ক হলো এক মাইল সমান 1.61 কিলোমিটার, প্রায় 39.37 ইঞ্চি, আর এক কিলোমিটার সমান হলো প্রায় 0.62 মাইল। দেখো এখানে আমি প্রায় বলছি কেন, কারণ এগুলো দশমিকের পরে আসন্ন মান হিসেবে কয়েক ঘর নিয়ে প্রকাশ করা হয়েছে। তাহলে দেখো এখন যদি আমি বলি কোনো কিছুর দৈর্ঘ্য হলো 3 গজ, আর একে আমাদের মিটার, কোথেকে আমরা সহজেই তা নির্ণয় করতে পারবো। 1 গজ সমান হলো 0.9144 মিটার, তাহলে 3 গজ সমান হবে 3 × 0.9144 মিটার, একে গুণ করলে হবে 2.7432 মিটার। তাহলে দেখো এই সম্পর্কগুলো জানা থাকলে কোনো দৈর্ঘ্যের একক যদি ব্রিটিশ পদ্ধতিতে থাকে তাকে আমরা মেট্রিক পদ্ধতিতে রূপান্তর করতে পারবো, কিংবা মেট্রিক পদ্ধতি থাকলে ব্রিটিশ পদ্ধতিতে রূপান্তর করতে পারবো। এতক্ষণ আমরা দৈর্ঘ্য পরিমাপের এককগুলো দেখলাম, এখন চলো দেখি ওজন পরিমাপের এককগুলো কি। মেট্রিক পদ্ধতিতে ওজন পরিমাপের একক হলো গ্রাম, কিন্তু দৈর্ঘ্য পরিমাপের মতো ওজন পরিমাপের ক্ষেত্রেও কম ওজনের বস্তু মাপার জন্য আমরা 1 গ্রাম থেকে 10 করে ভাগ করতে পারি। যেমন 1 গ্রামের 10 ভাগের 1 ভাগ হলো 1 ডেসিগ্রাম। আবার বেশি ওজনের কোনো কিছুর ওজন মাপার জন্য গ্রাম থেকে আমরা 10 করে গুণ করতে পারি। যেমন 1 গ্রামের 10 গুণ হলো 10 ডেকাগ্রাম। এভাবে প্রয়োজন অনুযায়ী আমরা গ্রামের বিভিন্ন একক ব্যবহার করতে পারি। তাহলে চলো দেখি এদের মধ্যে সম্পর্কগুলো কি কি। দেখো 10 মিলিগ্রাম সমান হলো 1 সেন্টিগ্রাম, আবার 10 সেন্টিগ্রাম সমান হলো 1 ডেসিগ্রাম, 10 ডেসিগ্রাম সমান হলো 1 গ্রাম, আবার 1 গ্রামের 10 গুণ বা 10 গ্রাম সমান হলো 1 ডেকাগ্রাম, 10 ডেকাগ্রাম সমান হলো 1 হেক্টোগ্রাম, আবার 10 হেক্টোগ্রাম সমান হলো 1 কিলোগ্রাম বা কেজি। তাহলে দেখো এখানেও গ্রামের 10 গুণ বা 10 ভাগ করে আমরা যে কোনো সুবিধামতো একক নিয়ে কোনো বস্তুর ওজন মাপতে পারি। যেমন মনে করো আমরা কোনো একটি বইয়ের ওজন মাপতে হয়তো গ্রাম একক ব্যবহার করতে পারি, আবার তোমার ওজন মাপার জন্য হয়তো কিলোগ্রাম বা কেজি ব্যবহার করতে হবে, আবার এর চেয়ে ছোট কোনো বস্তু যেমন ধরো একটি আঙুরের ওজন পরিমাপ করার জন্য আমরা মিলিগ্রাম একক ব্যবহার করতে পারি। এভাবে আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী 10 গুণ বা 10 ভাগ করে যে কোনো সুবিধামতো একক নিয়ে কোনো বস্তুর ওজন মাপতে পারি। আবার অনেক সময় আমরা ট্রাকের গায়ে লেখা দেখি 5 টন, এই টন আসলে কি? এটিও মেট্রিক পদ্ধতিতে ওজন পরিমাপের একটি একক। মেট্রিক পদ্ধতিতে আরো ভারী বস্তুর ওজন মাপার জন্য আরো কিছু একক আছে, সেগুলো হলো 100 কিলোগ্রাম বা 100 কেজি সমান হলো 1 কুইন্টাল, আবার 1000 কিলোগ্রাম বা কেজি সমান হলো 1 মেট্রিক টন। তাহলে দেখো খুব ভারী কোনো বস্তুর ওজন মাপার জন্য আমরা কুইন্টাল বা মেট্রিক টন একক ব্যবহার করতে পারি। তাহলে কোনো কিছুর ওজন যদি 5 টন হয়, কেজিতে তার ওজন কত হবে? দেখো 1 মেট্রিক টন সমান হলো 1000 কেজি বা 1000 কিলোগ্রাম। তাহলে 5 মেট্রিক টন সমান হবে 5 × 1000 কেজি, অর্থাৎ 5000 কেজি। এভাবে আমরা যে কোনো কিছুর ওজন পরিমাপ করতে পারি। এবার চলো তাহলে অনুশীলনী থেকে কিছু সমস্যা সমাধান করি। অনুশীলনীর 11 নম্বর প্রশ্নটি দেখো, এখানে বলা আছে আয়তকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল 10 একর, তার দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ, ক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার? মনে করো এটি হলো আয়তকার একটি ক্ষেত্র, এর ক্ষেত্রফল হলো 10 একর। আমাদেরকে বলা আছে যে এর দৈর্ঘ্য হলো প্রস্থের 4 গুণ, তাহলে প্রস্থ যা হবে দৈর্ঘ্য হবে তার 4 গুণ। দৈর্ঘ্য কত মিটার তা আমাদের নির্ণয় করতে হবে। ধরি আয়তকার ক্ষেত্রের প্রস্থ হলো ক মিটার। যেহেতু আমরা জানি না আয়তকার ক্ষেত্রের প্রস্থ কত, তাই ধরে নিচ্ছে আয়তকার ক্ষেত্রের প্রস্থ হলো ক মিটার। আবার বলা আছে আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য হলো প্রস্থের 4 গুণ, সুতরাং আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ, অর্থাৎ 4 কমিটার।
সুতরাং আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল হবে আমরা জানি ক্ষেত্রফল সমান হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ সুতরাং ক গুণ 4 ক বর্গমিটার অর্থাৎ ক্ষেত্রফল হবে 4 ক স্কয়ার বর্গমিটার কিন্তু এখানে প্রশ্নে দেওয়া আছে আয়তকার ক্ষেত্রটির ক্ষেত্রফল হলো 10 একর আমরা জানি 1 একর সমান 4046.86 বর্গমিটার সুতরাং 10 একর সমান হবে 10 গুণ 4046.86 বর্গমিটার অর্থাৎ আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল হলো 44468.6 বর্গমিটার এখন দেখো প্রশ্ন মতে 4 ক স্কয়ার সমান হলো 44468.6 বা ক স্কয়ার সমান হলো উভয় পক্ষকে 4 দিয়ে ভাগ করলে এখানে থাকবে 10117.15 সুতরাং ক সমান হলো 100.584 এখন দেখো আমরা ধরে নিয়েছিলাম যে আয়তকার ক্ষেত্রের প্রস্থ হলো ক সুতরাং আমরা বলতে পারি আয়তকার ক্ষেত্রের প্রস্থ হলো 100.584 মিটার কিন্তু আমাদের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে দেখো দৈর্ঘ্য হলো প্রস্থের 4 গুণ সুতরাং আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য হবে দৈর্ঘ্য হলো প্রস্থের 4 গুণ সুতরাং 4 গুণ 100.584 মিটার অর্থাৎ দৈর্ঘ্য হলো 402.34 মিটার প্রায় এটি আমাদের উত্তর আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য হলো 402.34 মিটার এবার তোমাদের বইয়ের অনুশীলনীর 13 নম্বর প্রশ্নটি দেখো এখানে বলা আছে একটি ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি 24 মিটার এবং উচ্চতা 15 মিটার 50 সেন্টিমিটার এই ক্ষেত্রফল আমাদের নির্ণয় করতে হবে মনে করো এটি হলো ত্রিভুজাকৃতির ক্ষেত্র আমাদেরকে দেওয়া আছে এর ভূমি হলো 24 মিটার আর এর উচ্চতা হলো 15 মিটার 50 সেন্টিমিটার আমাদেরকে এর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে দেখো আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হলো ত্রিভুজের ক্ষেত্রফল সমান 2 ভাগের 1 গুণ ভূমি গুণ উচ্চতা এটি হলো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র এখানে আমাদেরকে দেওয়া আছে ত্রিভুজের ভূমি হলো ভূমি সমান 24 মিটার আর উচ্চতা সমান হলো 15 মিটার 50 সেন্টিমিটার দেখো যেহেতু উচ্চতা 15 মিটার 50 সেন্টিমিটার তাই আমাদেরকে আগে এদেরকে একে এককে রূপান্তর করতে হবে তাহলে আমরা উচ্চতাকে মিটার এককে রূপান্তর করতে পারি এখন খেয়াল করো আমরা জানি 100 সেন্টিমিটার সমান হলো 1 মিটার তাহলে এখানে আমাদের এই 50 সেন্টিমিটারকে মিটারে রূপান্তর করতে হবে সুতরাং 50 সেন্টিমিটার সমান হবে 0.5 মিটার 50 সেন্টিমিটার সমান হলো 0.5 মিটার সুতরাং ত্রিভুজের উচ্চতা হবে উচ্চতা সমান 15 মিটার আর তার সাথে যোগ হবে 0.5 মিটার যেহেতু 50 সেন্টিমিটারকে মিটারে রূপান্তর করে আমরা 0.5 মিটার পেয়েছি সুতরাং উচ্চতা হলো 15.5 মিটার দেখো এখন ভূমি 24 মিটার আর উচ্চতা 15.5 মিটার তাহলে আমরা খুব সহজেই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারব ত্রিভুজের ক্ষেত্রফল হবে ত্রিভুজের ক্ষেত্রফল সমান হলো 2 ভাগের 1 গুণ ভূমি হলো 24 মিটার গুণ উচ্চতা হলো 15.5 মিটার এখন দেখো এদেরকে গুণ করলে হবে 186 হলো ত্রিভুজের ক্ষেত্রফল সুতরাং এর একক হলো বর্গমিটার ক্ষেত্রফলের একক আমরা জানি বর্গমিটার
সুতরাং এই ত্রিভুজের ক্ষেত্রফল হলো 186 বর্গমিটার। এটাই আমাদের উত্তর। তাহলে চলো এখন দেখি আজকের পাঠে আমরা দেশীয়, ব্রিটিশ এবং আন্তর্জাতিক পরিমাপ পদ্ধতি ব্যাখ্যা করতে শিখেছি, দৈর্ঘ্য পরিমাপের একক সমূহ ব্যাখ্যা করতে শিখেছি, ওজন পরিমাপের একক সমূহ ব্যাখ্যা করতে শিখেছি এবং সবশেষে অনুশীলনের কিছু সমস্যার সমাধান করেছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ঘরে আমার স্কুলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি জান্নাতুল ফেরদৌস মৌ। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের পাঠে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য বিষয়ের একটি পদ্য নিয়ে। পদ্যটির নাম সাহসী জননী বাংলা। পদ্যটি লিখেছেন কামাল চৌধুরী। এটি বোঝানো হয়েছে, তোদের রক্তাক্ত হাত মুচড়ে দিয়েছি নয় মাসে, রক্তাক্ত হাত মুচড়ে দিয়েছি। হানাদারি বাঙালিদের উপর নির্মম হত্যাকাণ্ড চালাত এবং হত্যাকাণ্ডের সময় বাঙালিদের যে রক্তপাত হতো, সেই রক্তপাতকে এখানে বোঝানো হয়েছে। এই যে তারা হত্যা করত, হত্যা করে তাদের হাত রক্তে লাল করে ফেলত। আমরা আসলে সেখান থেকে বুঝতে পারি যে রক্তাক্ত হাত বলতে আসলে কি বোঝায়। কিন্তু সেই রক্তাক্ত হাত কিন্তু বাঙালি মুচড়ে দিয়েছে। 1971 সালে আমরা বাংলাদেশকে স্বাধীন করেছি। তারা যে আমাদের উপরে হত্যাযজ্ঞ চালিয়েছে, পাকিস্তানি বাহিনী আমাদের উপরে যে হত্যাযজ্ঞ চালিয়েছে, তারা কিন্তু হত্যাযজ্ঞ চালানোর পরেও তাদের যে রক্তাক্ত হাত, সেই রক্তাক্ত হাত কিন্তু আমরা মুচড়ে দিয়েছি। চির কবিতার দেশ ভেবেছিলি অস্ত্রে মাত হবে, চির কবিতার দেশ। চির কবিতার দেশ আসলে বাংলাদেশ। কেন বাংলাদেশ? তার কারণ হচ্ছে বাংলাদেশের মানুষজন সেই পূর্ব থেকেই কবিতা ভালোবাসে, তারা কবিতা পড়তে ভালোবাসে, তারা কবিতা লিখতে ভালোবাসে, তাদের মন হচ্ছে যাপন করে। সেজন্য বাংলাকে তথা বাংলাদেশকে কবিতার দেশ বলা হয়। এখানে বলা হয়েছে ভেবেছিলি অস্ত্রে মাত হবে, অর্থাৎ পাকিস্তানি বাহিনী তারা ভেবেছিল এই যে কবিতার দেশ অর্থাৎ বাংলাদেশ, বাংলাদেশ অস্ত্রের মুখে পড়ে, যখন তাদেরকে অস্ত্রের ভয় দেখানো হবে তখন তারা মাত হবে, তারা ভয় পেয়ে যাবে। বাঙালি অনার্য জাতি খর্ব দেহ, ভাত খায় ভীতু। বাঙালি অনার্য জাতি এখানে কেন বলা হয়েছে? তার কারণ হল ভারতে আর্যদের আগমনের পূর্বেই, মানে বহু আগে থেকেই, আর্যদের আগমনের বহু আগে থেকেই অনেক জাতির মানুষজন আসলে বাংলায় অর্থাৎ ভারতবর্ষে অবস্থান করত। এই যে অনার্য জাতি, তাদেরকে এই যে বিভিন্ন জাতির মানুষ এখানে বসবাস করত, তাদের আমরা অনার্য জাতি হিসেবে যদি ধরে নেই, তাহলে আর্যদের আগমনের পরে আর্যরা কিন্তু অনার্যদেরকে অত্যন্ত হেয় করত, তাদের উপর অত্যাচার চালাত। বাঙালিদের অনার্য জাতি বলা হয়েছে, বলা হয়েছে খর্ব দেহ, অর্থাৎ পাকিস্তানিরা, তোমরা জানো পাকিস্তানিরা কিন্তু যথেষ্ট লম্বা হয়, এখানে তারা বলেছে বাঙালিরা খর্ব দেহ, বাঙালিরা খাটো, বা বাঙালিরা, তাদের থেকে বাঙালিদেরকে ছোট করা হয়েছে। ভাত খায় অর্থাৎ বাঙালিরা গরিব, ভীতু। কিন্তু বাঙালিরা কি তেমন? মোটেই না। বাঙালিরা অত্যন্ত সাহসী, অত্যন্ত নিষ্ঠাবান এবং দেশপ্রেমী। কিন্তু কি ঘটল শেষে? কে দেখালো মহাপ্রতিরোধ? দেখো, পাকিস্তানি বাহিনী কিন্তু ভেবেছিল যে বাঙালিরা ভীতু, বাঙালিদের সাহস নেই, তারা অস্ত্রের মুখে পড়লে তারা দমে যাবে, তারা ভয় পেয়ে যাবে। কিন্তু শেষে কি ঘটল? বাঙালিরাই প্রতিরোধ জানালো। অ আ ক খ বর্ণমালা পথে পথে তেপান্তরে, বর্ণমালা বলতে এখানে আসলে 1952 সালে, তোমরা অনেকেই জানো 1952 সালে আমাদের দেশে মাতৃভাষা নিয়ে আন্দোলন করা হয়, বাংলা ভাষা নিয়ে আন্দোলন করা হয়। এই যে অ আ ক খ বলতে এখানে সেই যে 1952 সালের ভাষা আন্দোলন, সেই ভাষা আন্দোলনকে ইঙ্গিত করা হচ্ছে। উদ্দাস্ত আশ্রয়হীন পোড়া গ্রাম মাতৃ অপমানে, এদেশের মানুষের উপরে পাকিস্তানি হানাদার বাহিনী নির্মম অত্যাচার চালাত। তখন যাদের নিজস্ব বাড়িঘর ছিল তারা কিন্তু সেই বাড়িঘর থেকে পালাতে বাধ্য হতো,
কারণ সেই বাড়ি ঘরে এসে অত্যাচার চালানো হতো, বাড়ি ঘর পুড়িয়ে দেওয়া হতো, আশ্রয়ের যে স্থান সেই স্থানটুকু কেড়ে নেওয়া হতো। এখানে আমাদের মায়েরা অপমানিত হতো। কার রক্ত ছুঁয়ে শেষ হয়ে গেল ঘৃণার কার্তুজ? ঘৃণার কার্তুজ, এখানে ঘৃণার কার্তুজ বলতে কি বোঝানো হয়েছে সেটা বোঝার আগে চলো আমরা আমাদের পাঠ্যপুস্তকে খুব সুন্দরভাবে একটি টিকা দেওয়া পড়ে নেই। ঘৃণার কার্তুজ, কার্তুজ শব্দটি এসেছে কার্টিজ শব্দ থেকে, এর অর্থ হলো বন্দুকের টোটা। ঘৃণার কার্তুজ বলতে কবি বাঙালি জাতির বিস্ফোরণোন্মুখ ঘৃণার সম্মিলনকে বুঝিয়েছেন। আমরা কিন্তু পাকিস্তানি হানাদার বাহিনীকে অত্যন্ত ঘৃণা করি, বাঙালি জাতি তথা সম্পূর্ণ বাংলাদেশের মানুষ আমরা সকলেই একত্রে পাকিস্তানি হানাদার বাহিনীর বিপক্ষে কাজ করেছি, অর্থাৎ তাদের বিপক্ষে আমরা যুদ্ধ করেছি, কারণ আমরা সবাই পাকিস্তানি হানাদার বাহিনীকে ঘৃণা করি। তো চলো পরবর্তী অংশে দেখি লেখক কি বলেছেন। সাহসী জননী বাংলা, বুকে চাপা মৃতের আগুন, রাত জাগে পাহারায় বুড়িগঙ্গা পদ্মা নদীটির। দেখো এখানে কি বোঝানো হয়েছে, যখন আমাদের দেশে আসলে যুদ্ধ হচ্ছিল তখন কিন্তু মানুষজন রাতে ঘুমাত না, দেখা যেত সারা রাত কেটে যেত শুধু পাহারা দিয়ে, বুড়িগঙ্গা নদীর তীর, বিভিন্ন নদীর তীরে, পদ্মা নদীর তীরে মানুষজন পাহারায় বসে থাকতো। এই বুঝি পাকিস্তানি হানাদার বাহিনী হত্যাযজ্ঞ চালাবে, এই বুঝি আমাদের উপরে ধেয়ে আসছে তারা আমাদের নির্যাতন করার জন্য। ডাকাত পড়েছে গ্রামে মধ্যরাতে হানাদার আসে, ভাই বোন কে ঘুমায় জাগে, নীল কমলেরা জাগে। এই যে নীল কমলেরা জাগে, এখানে নীল কমলেরা বলতে বোঝানো হয়েছে, আমরা অনেকেই জানি যে নীল কমল বলতে আসলে রূপকথার রাজকুমারদের বলা হয়, কিন্তু এখানে নীল কমল দ্বারা মুক্তি বাহিনীকে বোঝানো হয়েছে, যারা আমাদের দেশের জন্য যুদ্ধ করেছে। তারা সারা রাত জেগে থাকত, তারা জেগে জেগে পাহারা দিত, কাদের পাহারা দিত, আমাদের পাহারা দিত। হানাদার বাহিনী যেন আমাদের উপরে নির্মম অত্যাচার না চালাতে পারে, আমাদের উপরে হত্যাযজ্ঞ না চালাতে পারে, সেজন্য মুক্তি বাহিনী পাহারা দিত। গ্রেনেড উঠেছে হাতে, কবিতার হাতে রাইফেল। দেখো কত সুন্দর করে কামাল চৌধুরী এখানে বলেছেন, গ্রেনেড উঠেছে হাতে, কবিতার হাতে রাইফেল। বলতে তোমরা অনেকেই জানো যে তৎকালীন সময়, অর্থাৎ মুক্তিযুদ্ধের সময়টাতে লেখক আছেন যারা মুক্তিযুদ্ধ নিয়ে আমাদের উৎসাহ উদ্দীপনা জাগাবার জন্য, উৎসাহ উদ্দীপনা বাড়ানোর জন্য আমাদের দেশের কবিরা লেখকরা বিভিন্ন প্রকার কবিতা, গ্রন্থ, উপন্যাস, বিভিন্ন স্লোগান, গান ইত্যাদি আমাদের দেশের কবিরা রচনা করতেন। এই যে কবিরা কবিতা লিখতেন, লেখকরা বিভিন্ন গল্প উপন্যাস লিখতেন, তারা কিন্তু আমাদের জন্য লিখতেন, তারা আমাদের হয়ে লিখতেন, তারা প্রতিবাদ জানাতেন তাদের কবিতার মাধ্যমে, তাদের লেখার মাধ্যমে তারা তাদের প্রতিবাদ প্রকাশ করতেন। এই যে কবিরা বিভিন্ন কবিতা লিখতেন, এটা তাদের হাতিয়ার ছিল, বিভিন্ন কবিতা গল্প ইত্যাদিকে তারা অস্ত্র হিসাবে ব্যবহার করতেন। এবার বাঘের থাবা ভোজ হবে আজ প্রতিশোধে, যার সঙ্গে যে রকম সে রকম খেলবে বাঙালি। পাকিস্তানি হানাদার বাহিনী যদি আমাদের উপরে অতর্কিত হামলা না চালাতেন, পাকিস্তানি বাহিনী যদি আমাদের উপরে নির্মম অত্যাচার না করতেন, আমাদের দেশকে তথা আমাদের দেশের মানুষকে যদি পাকিস্তানি বাহিনী অত্যাচার না করতেন, তাহলে কিন্তু আমরা তাদের সাথে যুদ্ধে লিপ্ত হতাম না। বাঙালি এখানে দেখো কি উল্লেখ করেছে, যার সঙ্গে যে রকম সে রকম খেলবে বাঙালি। পাকিস্তানি হানাদার বাহিনীও আমাদের উপরে অত্যাচার করেছে, পাকিস্তানি হানাদার বাহিনী কিন্তু প্রথমে নির্মমভাবে হত্যাযজ্ঞ চালিয়েছে, তাদের অত্যাচারের মাত্রা যখন প্রচুর বেড়ে গেছে তখনই কিন্তু বাঙালি গর্জে উঠেছে, এর আগে কিন্তু বাঙালি গর্জে ওঠেনি। বাঙালি তখনই গর্জে উঠেছে যখন বাঙালি আর সহ্য করতে পারছিল না, বাঙালির উপরে অত্যাচারের পরিমাণ দিনকে দিন বেড়েই যাচ্ছিল, অর্থাৎ যার সাথে যে রকম বাঙালি সেই রকমই করেছে। খেলেছি মেরেছি সুখে, কান কেটে দিয়েছি তোদের, এসেছি আবার ফিরে রাত জাগার নির্বাসন শেষে, এসেছি জননী বঙ্গের স্বাধীনতা উড়িয়ে উড়িয়ে।
দেখো এখানে কি বলা হচ্ছে, খেলেছি, মেরেছি সুখে, কান কেটে দিয়েছি তোদের। আমরা কিন্তু পাকিস্তানি হানাদার বাহিনীকে যুদ্ধে পরাজিত করেছি, তাদের সাথে যুদ্ধ করে তাদের কান কেটে তাদেরকে হারিয়ে দিয়েছি। কান কাটা বলতে এখানে লজ্জিত হয়ে আমাদের দেশে আত্মসমর্পণ করেছে। এবং এখানে দেখো এসেছি আবার ফিরে রাজজাগা নির্বাসন শেষে। বাংলাদেশের এমন অনেক মানুষজন আছে যারা যুদ্ধের সময় নিজের বসত বাড়িতে তারা কিন্তু থাকতে পারেনি, তারা অন্যত্র দেখা গেছে যে অন্য একটা জায়গায়, ধরো একটা অন্য একটা এলাকায় গিয়ে তারা থেকেছে, অথবা আমাদের যে পার্শ্ববর্তী দেশ ভারত সেই ভারতে গিয়েও কিন্তু তারা থেকেছে। এই যে রাতের পর রাত তারা এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়েছে, অন্যত্র থেকেছে। এসেছি জননী বঙ্গে স্বাধীনতা উড়িয়ে উড়িয়ে। এক সময় পাকিস্তানি হানাদার বাহিনীকে যুদ্ধে হারিয়ে তারা দেশে ফিরে আসেন, বা তারা তাদের বসত বাড়িতে ফিরে আসেন, যেখানে তারা থাকতেন সেখানে ফিরে আসেন বীরের বেশে। কবি এখানে একথাই বুঝিয়েছেন। শিক্ষার্থীরা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ যে আমাদের দেশে অর্থাৎ বাঙালিরা পাকিস্তানি হানাদার বাহিনীর বিপক্ষে যুদ্ধ করে ছিনিয়ে এনেছে আমাদের স্বাধীনতা, আমাদের দেশ। বাঙালিদের মনের জোর প্রবল, যার কারণে আমরা ফিরে পেয়েছি স্বাধীনতা, ফিরে পেয়েছি একটি পতাকা, ফিরে পেয়েছি একটি দেশ। শিক্ষার্থীরা তোমরা নিশ্চয়ই কবিতাটি পড়ে উপলব্ধি করতে পেরেছ যে কামাল চৌধুরী এখানে কি বোঝাতে চেয়েছেন। এই পর্যায়ে আমরা পাঠ্যপুস্তকে যে পাঠ পরিচিতি দেয়া আছে সেই পাঠ পরিচিতি একটু দেখে নিই। কবি কামাল চৌধুরীর ধুলি ও সাগর দৃশ্য কাব্য গ্রন্থের অন্তর্গত সাহসী জননী বাংলা কবিতাটি তার কবিতা সংগ্রহ গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে। এখানে বলা হয়েছে ভীত ও ভেত বলে যাদের অভিহিত করা হয়েছিল সেই মিথ্যাচার ব্যর্থ করে দিয়ে বাঙালি জাতি তাদের শৌর্যের মহিমায় জয় করে নেয় স্বাধীনতা, মুক্তির পতাকা তাদের হাতে। শত্রুর আসরিক আচরণ, বিকট উল্লাস আর নৃসহংসতা স্বল্প সময়ে পরাভূত করা সম্ভব হয় এদেশের মানুষের মনে কাব্যময় স্নিগ্ধতার সঙ্গে সাহসের ইস্পাত দৃঢ়তা আছে বলে। অনাদি অতীতের সংগ্রাম, ভাষার জন্য রক্তদানের ইতিহাস মুক্তিযুদ্ধকালে ছিল বাঙালির প্রেরণার বাতিঘর। এদেশের জনজীবনের বিভিন্ন বাঁকে আছে প্রতিরোধ ও সংগ্রামের ঐতিহ্য। গ্রাম বাংলার মানুষ সমন্বিত সংহতিতে পরাভূত করে অশুভ শক্তিকে। আসলে এসবই বাংলা জননীর প্রাণের মাটি থেকে উঠে আসা সাহসের ফোয়ারাস্তা। সমস্ত বাধা বিঘ্ন অতিক্রম করে এই বীর জাতি বিজয়ের পতাকা উড়িয়ে ফিরে এসেছে দেশ মাতৃকার ক্রোড়ে। শিক্ষার্থীরা আজকের ক্লাসে তাহলে আমরা যা যা শিখলাম তা চলো আরেকবার মনে করে নেই। আজকের ক্লাসে আমরা কামাল চৌধুরীর জীবন বৃত্তান্ত জানলাম, অর্থাৎ কামাল চৌধুরীর জন্ম, কামাল চৌধুরীর বর্তমানে তিনি কোথায় আছেন, কি করছেন, তিনি কি কাব্য গ্রন্থ রচনা করেছেন ইত্যাদি নিয়ে আলোচনা করলাম। এবং কামাল চৌধুরী রচিত সাহসী জননী বাংলা এই পদ্যটি নিয়ে আজকে আমরা আলোচনা করেছি। তোমরা নিশ্চয়ই এই যে এতক্ষণ ধরে আমরা আলোচনা করলাম খুব ভালোভাবে বুঝতে পেরেছ, এবং এখান থেকে আমরা পাঠ পরিচিতিও আলোচনা করলাম। আমি কিন্তু তোমাদের পাঠ্যপুস্তকের আলোকে যে টিকাগুলো দেওয়া আছে সেগুলো প্রত্যেকটা লাইনে লাইনে, অর্থাৎ এই যে আমরা কবিতাটি পড়েছি কবিতাটির লাইনে লাইনে কিন্তু আমি টিকাও বুঝিয়ে দিয়েছি। তো শিক্ষার্থীরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সরকারি নির্দেশনা মেনে ঘরে অবস্থান করো।